ওয়েলকাম টু কুক বুক ট্রিক। আজ বানাবো ঘরোয়া পদ্ধতিতে ভেজিটেবল স্যুপ। কাফ অ্যান্ড কোল্ড হলে অনেক সময় ডাক্তার বা ডায়েটিশিয়ানরা স্যুপ রেকমেন্ড করে থাকেন। খুব কম সময়ের মধ্যে হেলদি এবং টেস্টি এইভাবে স্যুপ বানিয়ে নিতে পারেন। স্যুপ বানানোর জন্য প্রথমে রসুন কুচি, আদা কুচি, ছোটো ছোটো করে কেটে রাখা বিনস, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ ও ধনেপাতা কুচি নিয়ে নিলাম। দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি নিয়েছি। এবার একটা কড়াই গরম করে হাফ চামচ বাটার ও 1 চামচ সাদা তেল নিয়ে নিলাম। বাটার যদি অ্যাভয়েড করতে চান তাহলে শুধু সাদা তেল দিলেই হবে। বাটার ও তেলটা গরম হলে 1 চামচ রসুন কুচি ও হাফ চামচ আদা কুচি অ্যাড করলাম। রসুন ও আদা খুব বেশি ভাজার দরকার নেই, 2-3 সেকেন্ডের জন্য নেড়ে নেব। এবার পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর ও বিনস কুচি অ্যাড করলাম। সবজিগুলোকে মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট একটু নেড়ে নেব। সবজিগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেলে টমেটো কুচি অ্যাড করলাম। টমেটো ছাড়া বাকি সবজিগুলো 2 থেকে 3 চামচ করে নিয়েছি। অল্প লবণ ছড়িয়ে দিলাম। লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। ঢাকনা লাগিয়ে 2-3 মিনিট রেখে দেব। টমেটোটা একটু গলে গেছে। এবার 2.5 থেকে 3 কাপ জল অ্যাড করলাম। আন্দাজ মতো লবণ ও অল্প চিনি অ্যাড করলাম। মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। 1/4 টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। স্যুপের মধ্যে সবজিগুলোকে কিন্তু খুব বেশি সেদ্ধ করব না, সবজিগুলো যেন গলে না যায়। একেবারে শেষের দিকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। একটা ছোট বাটিতে 2 চামচের মতো জল নিয়ে হাফ চামচ কর্নফ্লোর মিশিয়ে নিচ্ছি। এই কর্নফ্লোর মেশানো জলটা এই স্যুপের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে ভেজিটেবল স্যুপ বানালে খুব বেশি গাঢ় হলে ভালো লাগবে না, তাই আমি এখানে অল্প কর্নফ্লোর ব্যবহার করেছি। কর্নফ্লোর মেশানোর পর আরও 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি। 1 চামচ টমেটো কেচাপ অ্যাড করলাম। এই টমেটো কেচাপ অ্যাড করলে টেস্টটা একটু বেটার হয়। 1-2 মিনিট ফুটিয়ে গ্যাসের সুইচ অফ করে দিলাম। স্যুপের কনসিস্টেন্সি এই রকম রেখেছি। এইভাবে বানিয়ে গরম গরম স্যুপ সার্ভ করুন। এখানে আমি সমস্ত সবজি 2 থেকে 3 টেবিল স্পুন করে নিয়েছি। সুইট কর্ন বা ব্রকলিও অ্যাড করা যায়। স্যুপে সবজির পরিমাণ খুব বেশি হলে ভালো লাগে না, তাই অল্প অল্প করে বিভিন্ন ধরনের সবজি দিতে পারেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।